हेलो एवरीवन वेलकम बैक टू माय चैनल केमन आछो तुम्रा सबाई आज के वीडियो ते आमी एक थेके पाँच बछरे बाच्चादेर सारा दिनेर चारटी रेसिपी शेयर करब मर्निंग ए ब्रेकफास्ट थेके दुपुरे लांच रातेर डिनार एवं शेषमेश एकटी मजादार डेजार्ट थाकबे एवं ए रेसिपिगुलो किन्तु एकदमी कोनो नर्माल रेसिपी ना बरं ए प्रतिटी रेसिपी खूबी हाई प्रोटीन समृद्ध जन्मेर पर थेके बाच्चारा पाँच बछर हवा पर्यन्त ओदेर सबचेये बेशी डेवलपमेंट हय ओदेर शारीरिक विकाश मानसिक विकाश ओदेर देहेर गठन एई सबकिछुर ब्यापारे किन्तु प्रोटीनेर फंडामेंटाल भूमिका रयेछे बाच्चादेर चूल मजबूत करा स्किन भालो करा हाड़ मजबूत करा इवेन प्रतिटी मासल एबं कोष गठनेर क्षेत्रे किन्तु प्रोटीनेर अनेक बड़ भूमिका रयेछे ताई आमि आजकेर रेसिपिगुलोते प्रोटीनेर दिके एकटु बेशी अटेंशन दिए प्रोटीन बाच्चादेर रोग प्रतिरोध क्षमता बाढ़ाए और सारा दिन ओदेरके एक्टिवली एनार्जी दे जार कारण खूब सुंदर भाव सारा दिन काजगुलो शेष करते पारे सीजन चेंजर समय जखन ओदेर सामान्य सर्दी काशी ठंडा ज्वर एसब लेगे जाए तखन किन्तु प्रोटीन एक्टिव भावे ओदेर रिकवर करते असुस्थता सारिए तुलते खूब भालोभावे काज करे ताई बाच्चादेर रेगुलार डाएटे प्रोटीन रखाटा किन्तु असम्भव जरूरी प्रोटीन दिए तैरी सबगुलो खाबार आमि देखाछि ताई अवश्यई चेष्टा करबे পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে এবং এই রেসিপিগুলো কিন্তু অসম্ভব মজার এবং ফোর্টিফাইড তাই যেসব বাচ্চারা একদমই খেতে চায় না তাদের জন্য অল্প পরিমাণে খাবারগুলো খেলেও কিন্তু ওদের ডেইলি পুষ্টি চাহিদাটা ওরা কভার করে ফেলবে প্রথম রেসিপি সকালে ব্রেকফাস্টের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ডিম ডিম আমরা জানি সুপার ফুড নামে পরিচিত কারণ এটি একদম ছোট হলেও কিন্তু এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিনস মিনারেলস प्रोटीन एवं एसेंशियल फैटी एसिड जा बच्चा ग्रो हवर जो किन्तु अपरिहार्य बच्चा ब्रेन डेवलपमेंटर शारीरिक डेवलपमेंटर लम्बा हवर जो इवन इम्यून सिसटेम बेटार करार्जन सब किचुर प्रतिदिन एक डिम खावा बच्चा अवश्य अवश्य प्रयोजन और तार जो सकाल सकाल ब्रेकफास्ट डिमटा दी दी तो किन्तु प्रोटीन चाहिदाटा सकाल थेके आस्ते आस्ते बडी एबजर्ब होते थाकबे एवं पूरण होते थाकबे सो तुम्हारा अलरेडी देखेछो जे आमी डिमेर साथ दिए स्पिनाच बा पालंग शाक पालंग शाक किन्तु असम्भव हाई इन विटामिन के एवं मैगनेशियम बेबीरा 8 থেকে 10 মাস हो जावर पर स्पिनाच बेबी डाएटे रखते पारो स्पिनाचटा सामान्य अलिव अएल दिए भेजे नहींपर डिमेर साथे स्पिनाच एड कर सामान्य लवण और ब्लैक पेपर दिए एक टिफिन बक्से कोरे एटा कि स्टीलर टिफिन बक्स तुम्हारे काछे जदि कोनो स्टीलर टिफिन बक्स ना थाके सेक्षेत्रे तुम्हारा ग्लासेरो व्यवहार करते पारो एरपर एते पानी दिए आमरा पुडिंग जेभावे बसाई सेभावे बसिए दिच्छि पानी गरम हो जावार पर प्रथम 10 মিনিট आमि मीडियम हाई हिटे रेखे कूक करे निब एबं 10 মিনিট पर 5 মিনিট चूला बंध करे आमि गरम पानीते এই টিফিন বক্সে রেখে দিয়েছিলাম সো দেখতে পাচ্ছো এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং বাচ্চারা অনেক সময় দেখা যায় যে চুলায় বা তেলে ডিমটা ভাজলে ডিমটা একটু হার্ড হয়ে যায় এবং খেতে অতটা সফট থাকে না কিন্তু এভাবে যদি তোমরা ডিমটা করো দেখবে ডিমটা ভিতরে অনেক জুসি আছে অনেক সফট আছে যেহেতু এতে অলিভ অয়েল আছে তাই এটা কিন্তু অনেক বেশি ফোর্টিফাইড যদি তুমি এই রেসিপিটা মিষ্টি করতে চাও তাহলে একই ভাবে স্পিনাচের বদলে গাজর দিয়ে করতে পারো সেই ক্ষেত্রে গাজরটা শ্রেড করে নিতে হবে বা একদম পাতলা করে কেটে নিতে হবে এরপর সেটা একটু অলিভ অয়েলে ভেজে নিতে পারো অথবা স্টিম করে নিতে পারো সামান্য কুক হয়ে যাওয়া পর্যন্ত এরপর একই ভাবে রান্না করে নিতে পারো দেখতে পাচ্ছো এটা কতটা সফট হয়েছে এবং ভিতরটা কিন্তু অনেক নাইস হয়েছে বিশেষ করে এগ এর যে টেক্সচারটা আছে সেটাতে কিন্তু বাচ্চারা অলরেডি পরিচিত থাকে কারণ যেহেতু ওরা বয়েলড একটা খায় তাই সহজেই ওরা এটা অ্যাকসেপ্ট করে এবং মজা করে খায় এটা আমার বেবি ও আসলে এইটা ফিঙ্গার ফুড হিসেবে কিন্তু খুবই ভালো কারণ বাচ্চারা যখন একা একা নিজের হাতে ধরে খেতে পারে তখনের জন্য ফিঙ্গার ফুড হিসেবে দিলে ওদের গলায় আটকে যাবার কোনো সম্ভাবনা থাকবে না তাই এটি অত্যন্ত অত্যন্ত ভালো একটি খাবার অবশ্যই তোমার বেবির জন্য কিন্তু ট্রাই করবে নেক্সট রেসিপিতে আমি পাস্তার একটি রেসিপি দেখাবো কারণ তোমরা জানো বাচ্চাদেরকে কিন্তু इन्स्टैंट नूडल्स देयाटा खुबी खराब इन्स्टैंट नूडल्स जो सम्भव बेशि अवॉइड करा भालो इन्स्टैंट नूडल्स बाच्चादेर ना दिए एर बदले तुम्रा बाच्चादेर पास्ता रान्ना करे दिते पारो बिकेलेर नाश्ताय अथवा लांच बा डिनारे किन्तु तुम्रा सहजेई पास्ता खूब हेल्दी एकटी अपशन हिसेबे बेबीदेर दिते पारो एबं चाइले बाच्चादेर जोन्नो स्पेशल पास्ता
কিনতে পাওয়া যায়, যে পাস্তাটা অনেকটা ছোট থাকে সাইজে এবং সহজেই কিন্তু বাচ্চারা সেটা খেয়ে ফেলতে পারে। তো আজকের ভিডিওতে আমি ব্যবহার করছি ম্যাকারনি পাস্তা। অনেক রকম পাস্তা কিনতে পাওয়া যায়, সো ম্যাকারনি পাস্তাটা হলো পারফেক্ট ফর দ্য চিজ সস। সো আজকে আমি চিজ সস কীভাবে বানাতে হয় বাচ্চাদের জন্য ফোর্টিফাইডভাবে তারই রেসিপিটি শেয়ার করব। সো এর জন্য আমি আলাদা পাস্তা সিদ্ধ করে নিয়েছি এবং একটি হাঁড়িতে নিচ্ছি বেশ খানিকটা বাটার। বাটারটা যেন পুড়ে না যায় তার জন্য এতে আমি কিছুটা অলিভ অয়েল অ্যাড করে দিলাম, আর এতে দিয়ে দিচ্ছি রসুন। তো রসুনটা আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি একদম ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। এরপর রসুনটা আমি তুলে ফেলেছি, কারণ আমি এটি একটি স্মুথ পাস্তা সস তৈরি করব যেন বেবিদের মুখে না লাগে রসুনের দানাগুলো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। চিজ সস তৈরির জন্য ময়দাটা খুব দরকার, যেন একটি খুব ভালো টেক্সচার আসে, সসটা যেন একটু থিক হয়, সেই কারণেই ময়দাটা ব্যবহার করা হয়। এবং এরপর আমি এতে দিয়ে দিচ্ছি দুধ। যেহেতু এই রেসিপিগুলো 1 বছর প্লাস বাচ্চাদের জন্য, তাই আমি এখানে নিশ্চিন্তে গরুর দুধ ব্যবহার করছি। ইউকেতে 1 বছর প্লাস হয়ে গেলেই বাচ্চাদের জন্য ডক্টরসরা গরুর দুধটাই অ্যালাউ করে। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ দুধ এতে অ্যাড করেছি, 1 টেবিল চামচ আটায়। চুলার আঁচটা মিডিয়াম থেকে লো আঁচে রেখে দুধের সাথে ময়দাটা খুব ভালোভাবে হুইস্ক দিয়ে নেড়ে মিক্স করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট রান্নার মাঝেই এই দুধটা ফুটে আসবে এবং সসটা অনেকটাই ঠিক হয়ে যাবে। সেই পর্যায়ে আমি এতে চিজ অ্যাড করে দিচ্ছি। তোমরা যে কোনো রকম চিজ অ্যাড করতে পারো, তোমাদের যেটা বাসায় অ্যাভেলেবল আছে সেরকম যে কোনো চিজ হলে হবে। মোজারেল্লা চিজ, চেডার চিজ, পারমিজান চিজ, ইভেন সেগুলো যদি না থাকে নর্মাল যে অ্যালমারাই ট্রায়াঙ্গল যে কাও চিজটা থাকে, চাইলে সেটাও কিন্তু তোমরা এই মিল্কের যে সসটা বানিয়েছো সেটাতে অ্যাড করতে পারো। এর মাঝে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ এবং গোলমরিচ গুঁড়ো। লবণটা খুব সাবধানে দিতে হবে, কারণ যেহেতু চিজ কিন্তু অলরেডি লবণাক্ত থাকে, তাই অনেক বেশি লবণ দিলে কিন্তু সসটা বেশি সল্টি হয়ে যাবে। এই চিজ সসটাতে দেয়া দুধ চিজ দুটোই কিন্তু অসম্ভব ভালো সোর্স অফ ক্যালসিয়াম, ফ্যাট এবং প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, প্লাস ভিটামিন K2, ভিটামিন A, B12, এমন আরও অনেক ভিটামিনস এবং মিনারেলসে ভরপুর এই চিজ সসটি। কিন্তু আমি কিন্তু এখানেই থেমে থাকবো না, আমি এটাকে আর একটু বেশি প্রোটিন সমৃদ্ধ করার জন্য এবং আরও ফোর্টিফাইড করার জন্য এতে অ্যাড করব চিকেন। অলরেডি সবাই জানি চিকেন হলো অনেক ভালো সোর্স অফ প্রোটিন। সো আমি এখানে অলিভ অয়েলে সামান্য চিকেন, যা ব্রেস্ট পিস, চিকেনের বুকের মাংস কোনো রকম হাড় ছাড়া, সেটা আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে এবং সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে আগে থেকে ভেজে রাখা রসুনের বেরেস্তার মাঝে অলিভ অয়েলে চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেন খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি 1 টেবিল চামচ চিজ সস দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়ে ব্লেন্ডার দিয়ে চিকেনটা ব্লেন্ড করে নিচ্ছি, এবং এই ব্লেন্ডেড চিকেনটা সেই চিজ সসের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু পাস্তা সসটা যেমন স্মুথ হবে তেমনি প্রোটিন সমৃদ্ধ হবে, ফোর্টিফাইড হবে, এবং বাচ্চারা কিন্তু জানতেও পারবে না যে এতে আছে চিকেন। এটা খেতে অসম্ভব মজা এবং ফোর্টিফাইড। বাচ্চারা অল্প খেলেই কিন্তু এতে থেকে অনেক বেশি ভিটামিন পেয়ে যাবে, এবং 1 থেকে 5 বছর না শুধু, এর থেকে বড় বাচ্চাদেরও যদি এইভাবে সস বানিয়ে পাস্তার সাথে দাও, ওরা কিন্তু কিছুই বলবে না, যত ফাস্ট ইটার হোক ঝটপট খেয়ে নিবে। এখানে ম্যাকারনি পাস্তাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি যেন সহজেই বেবিরা খেতে পারে, এবং এরপর চিজ সস মিক্স করে সার্ভ করে দিচ্ছি বাটিতে। অবশ্যই এটা বাচ্চাদের জন্য ট্রাই করবে, আমি 100% শিওর ওরা এটা খুবই পছন্দ করে এবং মজা করে খাবে, এবং অসম্ভব এই হেলদি পাস্তা থেকে ওরা অনেক বেশি ভিটামিনস এবং পুষ্টি পাবে। তোমরা যদি বেশি করে চিজ সস বানিয়ে রাখো নেক্সট ডেতে লাঞ্চে অথবা বিকালে নাস্তা হিসেবে দিবে, সেটাও কিন্তু করতে পারো। চিজ সসটা পাস্তার সাথে মিক্স না করে আলাদা এমন ছোট বাটিতে করে রেখে ফ্রিজে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারো, এবং যদি বেবিরা ফাস্ট ইটার হয়ে থাকে তাহলে কিন্তু শুধু এমন চিজ সসটা বেবিদের দিতে পারো। এমন কোনো বেবি আমি দেখিনি যে বয়েলড পাস্তা খেতে পছন্দ না করে, তাই তোমরা ওদেরকে পাস্তা আলাদা বয়েল করে দিতে পারো এবং এভাবে চিজ সসটা স্পুন দিয়ে আলাদা খাইয়ে দিতে পারো।
নেক্সট রেসিপির জন্য আমি নিচ্ছি খোসা সহ মসুর ডাল এবং মুগ ডাল। এই দুটোই কিন্তু অসম্ভব প্রোটিন রিচ, এতে অনেক অনেক প্রোটিন আছে, বিশেষ করে খোসা আছে বলে এটা সহজে বাচ্চাদের হজম হয়। যেহেতু এটা খোসা সহ তাই এটা কিন্তু সামওয়াট অর্গ্যানিক এবং একদম প্রসেসড না, তাই এটাতে অবশ্যই ন্যাচারালি ভিটামিনসও অনেক বেশি। এতে আছে হাই পটাশিয়াম, হাই ফাইবার, অনেক অ্যান্টি অক্সিডেন্টস এবং এটা অনেক রিচ ইন আয়রন এবং খুবই ভালো সোর্স অফ প্রোটিন, যা বাচ্চাদের সারাদিনের এনার্জি দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু খুবই হেল্প করে এবং বাচ্চাদের জেনারেলি গ্রোথের জন্য কিন্তু এই তিনটি ডালের মিক্সচার খুবই ভালো। তাই অবশ্যই চেষ্টা করবে বাচ্চাদের রেগুলার খাবারে এই ডালগুলোর মিক্সচারটা রাখতে। এবং আমি এখানে ডালটা 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলেও কিন্তু এই ডালের গুণাগুণ কিছু না কিছু নষ্ট হয়ে যায়। যতদূর সম্ভব তারা প্রেশার কুকারে দিয়ে বা সিদ্ধ করে, একটু সময় লাগলেও সেভাবে করতে। তো আমি এখানে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি ডালটা, যেন একটু নরম হয়ে যায় এবং সিদ্ধ হতে যেন একটু কম সময় লাগে। এরপর আমি ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ততক্ষণ পর্যন্ত ধুয়েছি যতক্ষণ পর্যন্ত না এর থেকে একদম পানিটা পরিষ্কার বের হয়। এই রেসিপিটা বাচ্চাদের যখন ঠান্ডা কাশি বা জ্বর হয়, তখন যখন বাচ্চারা খেতে চায় না, সেই সময়ের জন্য একদম পারফেক্ট। এবং ডাক্তাররা কিন্তু অলওয়েজ রেকমেন্ড করে হাই প্রোটিন জাতীয় খাবার বাচ্চাদেরকে দিতে, স্পেশালি যখন ওরা একটু সিক হয় বা ঠান্ডা কাশি ওদের লেগে যায় সেই সময়ের জন্য। অনেক বেশি হেলদি বলে বাচ্চারা যদি অল্প খায় তখনও কিন্তু ওদের পেটটা বেশিক্ষণ ভরা থাকবে এবং ওরা কিন্তু এই স্যুপটা খাওয়ার পরে যদি ওষুধটা খায়, এতে ওদের শরীর এমনি অটোমেটিক্যালি অল্প সময়ের মাঝে ওরা অনেক বেটার ফিল করবে এবং অনেক সুস্থ হয়ে যাবে ওরা। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি এটা সামান্য হলুদ দিয়ে এবং লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি একটি হাঁড়িতে। তোমরা যদি চাও এখানে প্রেশার কুকার ব্যবহার করতে পারো। এছাড়াও আমি নিচ্ছি এর জন্য মুরগির মাংস, আমি আবার মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি কোনো প্রকার হাড় ছাড়া, আর নিচ্ছি অর্ধেক পেঁয়াজ কুচি, আর নিচ্ছি একটি গাজর, একদম পাতলা করে কেটে নিয়েছি যেন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবং এর সাথে আমি নিচ্ছি মিষ্টি আলু। মিষ্টি আলু নেওয়ার কারণ হলো যেন এই একটি খাবার খেলে বাচ্চাদের পেট ভরে যায়, কারণ জ্বর হলে কিন্তু এমনিতেই বাচ্চারা তেমন বেশি কিছু খেতে চায় না, তাই ওদের যদি এই স্যুপের পাশাপাশি একটি ব্রেড দিতে হয় বা ভাত দিতে হয়, অনেক সময় কিন্তু বাচ্চারা সেটা খেতে চায় না, অথবা পাতলা স্যুপটা খেলে কিন্তু মাঝে মাঝে পেটে বেশিক্ষণ থাকে না, খুব দ্রুত ওদের ক্ষুধা লেগে যেতে পারে। তাই সেই কারণে আমি ওদের স্যুপের পাশাপাশি প্রোটিনের পাশাপাশি যেন কার্বোহাইড্রেটের চাহিদাটাও পূরণ হয়, তাই আমি এই মিষ্টি আলুগুলো এতে অ্যাড করছি। আর মশলার মাঝে আমি এখানে নিয়েছি বেশ কিছু রসুন কুচি, 1 চা চামচ পরিমাণ ঘি, 1 চা চামচ পরিমাণ লেবুর রস এবং 1/2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আমি এখানে অলিভ অয়েলের মাঝে রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি এবং ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এগুলো ব্রাউন হয়ে যায়। এরপর আমি এতে সামান্য পানি দিয়ে জিরা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। একটু ভাজা হয়ে যাবার পর আমি এতে দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংসটা এবং সেটা পেঁয়াজের সাথে, রসুনের সাথে এবং জিরার সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেক বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি ভাজলে কিন্তু এই মুরগির মাংসটা অনেক বেশি শক্ত হয়ে যাবে এবং বাচ্চারা কিন্তু ঠিক মতো খেতে পারবে না। এতে লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই 1 বছর হলে বাচ্চাদের যতটুকু সম্ভব কম লবণ দেওয়া ভালো। এরপর আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সব কিছু এখন আমি সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হতে বসিয়ে দিব। এরই মাঝে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে যে ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম খুলে খুলে গিয়েছে, এর মানেই হলো ডালগুলো একদম পারফেক্টলি ডান। সো আমি এটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডার ছাড়াও পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারো, অথবা চামচ দিয়ে হালকা নরম করে নিতে পারো, অথবা ব্লেন্ড না করেও এমনিতেই বাচ্চাদেরকে দিতে পারো। সো এরই মাঝে আমার ভেজিটেবল এবং চিকেনের মিক্সচারটাও রেডি হয়ে গিয়েছে। এটা আমি একটি পটেটো ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব, কারণ যেহেতু আমার বেবি একদম ছোট, তাই ও হয়তো আস্ত চিকেনগুলো নাও খেতে পারে, তাই আমি খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি ডালের মিক্সচারটা এর মাঝে দিয়ে দিব এবং খুব ভালো ভাবে নেড়ে ছেড়ে একসাথে মিক্স করে নিব। যেহেতু ডালটা অনেক থিক এবং চিকেনটা এবং সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই
একটু নাড়া দিতেই কিন্তু এটা খুব ঠিক হয়ে যাবে। তোমরা চাইলে এতে সামান্য পরিমাণে পানি অ্যাড করতে পারো যদি তোমরা কনসিস্টেন্সিটা একটু লিকুইডই চাও, কিন্তু আমি এটা এভাবেই রাখছি কারণ এটা একটু খিচুড়ির মতো হলে খেতে দেখা যায় বাচ্চারা এই কনসিস্টেন্সির সাথে পরিচিত থাকে এবং সহজেই খেয়ে নেয়। লাস্টলি আমি এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ ক্রিম। সো আমি এখানে জাস্ট নর্মাল জেনারেল সিঙ্গেল ক্রিম ব্যবহার করেছি। তোমরা চাইলে ডানো যে ক্রিমটা পাওয়া যায় বাংলাদেশে বা ক্যানের যে ক্রিমগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারো। এই থিক স্যুপগুলোকে বলা হয় ব্রদো, এবং ব্রদোতে যখন এই ক্রিমটা অ্যাড করা হয় তখন এর রিচনেসটা আরও অনেক গুণে বেড়ে যায় এবং এটার টেক্সচারটা, এটার টেস্টটা, ইভেন এটার স্মেলটা সব কিছুই কিন্তু মিলে অসম্ভব রিচ এবং ডেলিশিয়াস একটা ডিশ হয় এবং খুব হেলদি হয়ে যায় আরও অনেক বেশি। তাই আমি এই ক্রিমটা আমি এখানে অ্যাড করছি। অবশ্যই তোমরা যদি চাও স্কিপ করতে পারো অথবা এর বদলে হাফ কাপ দুধ দিতে পারো। আর অবশ্যই দুধটা আগে থেকে জাল দিয়ে নিবে, যেহেতু বেবির জন্য ব্যবহার করছো অবশ্যই আগে ফুটিয়ে নেওয়া ভালো। এছাড়া আমি সিজনিং দিচ্ছি এখানে ব্ল্যাক পেপার, এক চা চামচ পরিমাণ লেবুর রস, এক চা চামচ পরিমাণ ঘি। এতে আমি তেমন বেশি কোনো মশলা ব্যবহার করিনি কারণ আমি চাচ্ছিলাম যে এই ডালগুলোর যে রিয়েল টেস্টটা সেই টেস্টটা যেন এই স্যুপটাতে থাকে। স্যুপটার যদি হাফ বাটিও বেবিরা খায় তাতেই কিন্তু ওদের এই এত এত নিউট্রিশনাল ফ্যাক্টগুলো সেগুলো ওরা পাবে এবং খুব হেলদি এবং স্বাস্থ্যসম্মতভাবে বানানো এই স্যুপটা থেকে ওরা অনেক অনেক হেলথ বেনিফিট পাবে। তাই অবশ্যই বাসায় বেবির জন্য কিন্তু বানিয়ে দিবে। সকাল থেকে এত মজার খাবার খাওয়ার পর ডিনারের শেষে ডেজার্ট না হলে কি হয়, বেবিদেরও কিন্তু রাতে ডিনারের পরে একটি ডেজার্ট খাওয়ানো খুব ভালো। এতে ওদের পেট একদম ভরে যাবে এবং সারা রাত বারবার খাবার জন্য ডিস্টার্ব করবে না বা ঘুম ভেঙে উঠে যাবে না। যেহেতু আমার বেবি এখন 1 ইয়ার ওল্ড হয়ে গিয়েছে তাই সারা রাতে আমি এখন ওকে একটু কম ফিড করার চেষ্টা করি এবং তার জন্য যেটা আমার করতে হয় সেটা হলো ডিনারটা হেভি দিতে হয় এবং ডিনারের পরে একটি ডেজার্ট দিতে হয়। এবং আজকের রেসিপি আমি খুবই হেলদি এবং খুবই মজার একটি সিজনাল ডেজার্ট শেয়ার করব এবং আমি শিওর তোমার বেবি এটা অসম্ভব লাইক করবে। এবং সেটার নাম হলো ম্যাঙ্গো ইয়োগার্ট। ইয়েস, বাসায় বানানো ম্যাঙ্গো ইয়োগার্ট। তার জন্য আমি নিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ দুধ। দুধটা আমি জাল দিয়ে অর্ধেক করে নিয়েছি এবং সামান্য মিষ্টি করার জন্য এতে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। তোমরা যদি চাও অবশ্যই চিনিটা স্কিপ করতে পারো কারণ ম্যাঙ্গো কিন্তু এমনিতেই মিষ্টি হয়। আমি এখানে একদম পাকা আম নিয়েছি এবং মিষ্টি আম নিয়েছি। অবশ্যই চেষ্টা করবে আমটা যেন মিষ্টি হয় কারণ মাঝে মাঝে টক আম দিলে কিন্তু বেবিরা খেতে চায় না এবং দুধটাও কিন্তু ফেটে যেতে পারে এবং দইটা ঠিক মতো নাও বসতে পারে। আমি আমটা টেস্ট করে নিয়েছি যেন একদম মিষ্টি হয়। আর আমি নিচ্ছি এখানে একটি কাঁচের গ্লাস। তোমরা যে কোনো পাত্রে দই বসাতে পারো। আমি এই নুটেল্লার এমটি গ্লাসটা নিয়েছি কারণ এটায় ঢাকনা আছে, আমি যেন দইটা বসানোর সময় ঢাকনা দিয়ে ঢাকতে পারি। এবং আমি এখানে আমের পিউরেটা গ্লাসের একদম নিচে 1 ইঞ্চি পুরো করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সেট হবে দইটা, দেখেই কিন্তু এখনই ভালো লাগছে। আর আমি নিচ্ছি এখানে নর্মাল গ্রিক ইয়োগার্ট। তোমরা যে কোনো ইয়োগার্ট নিতে পারো বা বাসায় পাতা দইও নিতে পারো। আমি এখানে একদম থিক গ্রিক ইয়োগার্টটা নিয়ে এতে অল্প সামান্য পরিমাণে জাল দেওয়া দুধ দিয়ে এটা একটু ফেটে নিচ্ছি যেন ইয়োগার্টটার সাথে দুধটা খুব ভালোভাবে সহজেই মিক্স হয়ে যায়। এরপর আমি সেই জাল দেওয়া দুধের মাঝে ইয়োগার্ট এবং দই ফেটে রাখা যে পরিমাণটা সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নাড়া দিয়ে দিচ্ছি এবং মেক শিওর করবে যে দুধটা যেন অনেক বেশি গরম না হয় এবং অনেক বেশি ঠান্ডা না হয়ে যায়, নাহলে কিন্তু দই বসতে অনেক বেশি সময় লাগবে অথবা মাঝে মাঝে দেখা যাবে দইয়ের জন্য দুধটা একদম ঠিক মতো জমবেও না। তাই অবশ্যই চেক করে নিবে, একটা আঙুল দিয়ে দেখে নিবে যেন গরমটা আঙুলটা সহ্যের মতো হয়, অনেক বেশি গরম না হয়। আর এরপরে আমি সেই দইয়ের সাথে মিশ্রিত দুধটা আমের পিউরের উপরে দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে এটা সেট হতে দিব। আমি এখানে ম্যাঙ্গো পিউরের সাথে দইটা মিক্স করছি না কারণ ম্যাঙ্গো পিউরের সাথে দুধটা মিক্স করলে মাঝে মাঝে দুধটা ফেটে যেতে পারে, ঠিক মতো নাও বসতে পারে। তাই আমি এটা এভাবেই রাখছি এবং যখন বেবিকে খাওয়াবো তখন সামান্য পরিমাণে ম্যাঙ্গো পিউরে নিব এবং দই নিব, দুটোই একটি বাটিতে নিয়ে
ঠিক মতো নেড়ে মিক্স করে তারপর বেবিকে খাওয়াবো। এবং দইটা বসানোর জন্য আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ি নেওয়ার কারণ হলো যেন এই দইটা একটু ওয়ার্ম থাকে, একটু গরমের মাঝে থাকে বেশি এবং দ্রুত জমে যায়। আমি একটি টাওয়াল দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি, ঢেকে এরপর আবার একটি ঢাকনা দিয়ে হাঁড়িটা ঢেকে এরপর একটি কাবাডির ভিতরে ওয়ার্ম জায়গায় রেখে দিব। যেহেতু এখন অনেক গরম এবং হাঁড়ির ভিতরেও অনেক গরম থাকবে এবং কাবাডির ভিতরেও গরম থাকবে, ম্যাক্সিমাম 5 ঘন্টায় এই দইটা সেট হওয়ার জন্য যথেষ্ট। এবং এই দইটা বসানোর পরে কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, কারণ নাড়াচাড়া করলেই দইটা ঠিক মতো বসবে না। সো রেডি হয়ে গেল দইটা, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা হয়েছে। এবং বেবিদের খাওয়ানোর সময় সামান্য পরিমাণে ম্যাঙ্গো পিউরি নিয়ে এবং দই নিয়ে দুটো মিক্স করে যদি খাওয়াও, ওরা কিন্তু ম্যাঙ্গো পিউরির মিষ্টি স্বাদটাও পায় এবং দইও যেহেতু একটু মিষ্টি চিনি দেওয়া হয়েছে তাই দইয়ের মজার স্বাদটাও পায়। এই দুটো মিলিয়ে বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। অবশ্যই এই ডেজার্টটা বেবিদের জন্য কিন্তু বানিয়ে দিতে একদম ভুলবে না। আজকের ভিডিওতে 4টি রেসিপি শেয়ার করলাম, অবশ্যই জানাবে তোমাদের রেসিপিগুলো কেমন লেগেছে। এবং আরও যদি এমন সকাল থেকে রাত পর্যন্ত সারা দিনের অনেক হেলদি, নিউট্রিশনাল এবং অনেক হেলথ বেনিফিট সহ রেসিপি চাও, আমার চ্যানেল থেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই রেসিপিগুলো কেমন লাগলো তোমাদের বেবিদের জন্য বানিয়ে থাকলে সেটাও আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্ট পেয়ে কিন্তু অনেক খুশি হব। এবং অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথেও ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই হিট দ্য সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করা একদম ফ্রি, এবং পাশের অবশ্যই বেল আইকনটি অন করে রাখবে যেন আমার পরবর্তী ভিডিও তোমাদের না মিস হয়। সো আই সি ইউ সুন অন মাই নেক্সট ভিডিও, টিল দেন অনেক ভালো থাকো এবং ছোট সোনামণিদের কিন্তু অনেক অনেক যত্ন নিও। বাই।